আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ একটা দেখুন, রোজা রেখে ভিডিও আনাই হচ্ছে না একদম। ইফতার খোলার পর একটু রান্না করলাম, ওই জন্য ভাবলাম তুলে বন্ধুদের সাথে শেয়ার করি। দেখুন, মাংসটাকে আমি প্রথমে কষে নিয়েছি, আর চাল আর ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রথমে 1 ঘন্টার মতন। এটাকে দিয়ে একটু ভালো করে কষে নেবো। এরপরে পানি দিয়ে দিলাম, খুব ঝটপট বেনে যায়। আর রোজাতে ভালো লাগে খেতে এই ধরনের খাবার। অনেকে এটা খিচুড়িও বলে, অনেকে পোলাও বলে, আমরা পোলাও বলি, আর অনেকে দেহারিও বলে। আমি কিছু আলুও দিয়ে দিয়েছি। আর দেখুন, এইদিকে একটু চিকেন করছি, মানে তন্দুরির মতন। চিকেনটাকে আমি প্রথমেই একটু হালকা মশলা দিয়ে এটা এখানে বসিয়ে রেখেছিলাম তাওয়ার মধ্যেই। দিয়ে যখন হালকা হালকা করে আসছে, রোস্ট হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি এইভাবেই বানিয়েছি। পুরো ভিডিও আমার দেওয়া হয়নি, তার জন্য সরি। আর উপর থেকে আমি কিছু পেঁয়াজটাও ছড়িয়ে দিয়েছি, বেশ ভালো লাগে। আর এদিকে দেখুন, খিচুড়িটাও পুরো হয়ে গেছে, সরি, পোলাও খিচুড়ি। উপর থেকে আমি ধনিয়া, তারপর গরম মশলা, তারপরে কাঁচা লঙ্কা সবই দিয়ে দিলাম। আর লাস্টে একটু ঘিও দিয়ে দেবো, দেশে ঘি দিচ্ছি, এটা অল্প করে দিচ্ছি, বেশি না। বাকি এটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হয়েও গেছে, আর 5 মিনিট লাগবে, হয়ে যাবে। আর এদিকে দেখুন, এই পেঁয়াজটাও দিয়েছি, পেঁয়াজটাও হালকা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু হালকা ভাজা ভাজা করলে বেশ ভালো লাগে খেতে। রোজা রেখে ইফতারে কিংবা আপনি রাত্রে যখনই খাবেন, খুবই ভালো লাগে। আমার বাচ্চারা শখ করলো, ওই জন্য আমি একটু বানিয়ে দিলাম বাড়িতেই অল্প করে। দেখুন, আমার এটাও হয়ে গেছে, চলুন আমি দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর খেতে হয়েছিল। উপর থেকে লেবু, পাতি লেবুটাকে নিচড়ে দিলাম রসটা, আর সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ওইটাও রেখেছি। যার যেমন পছন্দ লাগে সে তেমন খাবে, তার জন্য না। এইভাবে খেলে কিন্তু খুবই সুন্দর লাগে। চলুন পোলাওটাও দেখাই। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, পোলাও খিচুড়ি বলে। আপনাদেরকে কে কী নামে জানেন, প্লিজ কমেন্টে বলবেন। ওকে, বাই।